নমস্কার। শ্রীমদ্ ভাগবত অষ্টম স্কন্দ নবম অধ্যায় বলির স্বর্গ বিজয়। সুখদেব কন শুন পাণ্ডু বংশধর, বামন অবতার কথা অতি মনোহর। সমৃদ্ধি পাইল যত অদিতি নন্দন, অবহেলে নিজ বীর্য প্রচারে ভুবন। পরাভূত হয়ে যত দানবের দল, পাতাল নগরে দুঃখে করে কোলাহল। কেহক হয়ে নষ্ট বীর্য কাঁদে ঘন ঘন, কেহ গণ্ডে দিয়া হাত দুঃখে নিমগন। নাহি সারা নাহি শব্দ দানবের ঘরে, অমৃত বিরহে আখি দিবানিশি ঝরে। তাহা দেখি ক্রুদ্ধ মনে রাজা বিরোচন, পাত্র মিত্র লয়ে করে মঙ্গল মন্ত্রণ। দেবতা হইল শ্রেষ্ঠ দৈত্য হইল ক্ষীণ, সকাতরে দৈত্যপতি ভাবে নিশিদিন। কতদিনে শুক্রাচার্য হইল উদয়, প্রণমিয়া বলি তারে মিষ্ট ভাষে কয়। উপায় করহ গুরু কিসে রহে মান, দেবতার গর্ব হেরি ক্রুদ্ধ মম প্রাণ। যে দৈত্য হেলায় পূর্বে যিনি ত্রিভুবন, হেলায় প্রবেশ করে ইন্দ্রের ভবন। স্বর্গ হতে ত্রিভুবন করে যারা জয়, আজি তারা ক্ষুণ্ণ মনে পাতালেতে রয়। কি হবে গুরু কর ইহা স্থির, কেমনে ভুবনে হবে জয়ী দত্ত বীর। শুনিয়া বলির বাণী তবে গুরুবর, কহিল উপায় রাজা করহ গোচর। বিশ্বজিৎ নামে যজ্ঞ করিয়া আরম্ভন, মম বংশে যত ঋষি কর নিমন্ত্রণ। যত ঋষি তেজ রাজা যজ্ঞের প্রভাবে, মহাতেজ রূপে তার সাথে মিশে যাবে। সেই মহাতেজ পেয়ে দিতির নন্দন, অবহেলে জিনিবে এতিন ভুবন। গুরুর বচন শুনি তবে বিরোচন, ভৃগুবংশ ঋষি যত করে নিমন্ত্রণ। শুভক্ষণে শুভ দিনে যজ্ঞ আরম্ভিল, সিদ্ধ তেজ লাগি গুরু গৃহাতুতলি আহুতি দিল। যত ঋষি তেজ তাহে হইল মিলন, এক মহাতেজ তাহে হল সংগঠন। সেই তেজ লাভ করি যত দত্তগণ, পাইল ভীষণ বীর্য কাঁপিল ভুবন। স্বর্ণরথ হরিদ্বস্য সুবর্ণ কারমুখ, যজ্ঞাগ্নিতে সমুদ্ভব সবার সন্মুখ। অক্ষয় তৃণীর এক ও দিব্য কবচ, পাইলেন দৈত্যরাজ জানহে সহজ। আপনি প্রহ্লাদ তারে পুষ্পমালা দিল, ভগবান শুক্র এক শঙ্খদান কইল। দৈত্যের লাগিয়া ঋষি কইল সস্তায়ন, পিতৃদত্ত মাল্য বলি করিলা ধারণ। তৃণীর কবচ ধনু খর্গ লইয়া হাতে, প্রজ্বলিত অগ্নিতুল্য বলিচরে রথে। মহাসৈন্যে বেষ্টি নিজে বলি মহাবীর, দেবসহ রণ লাগি হইল অস্থির। ইন্দ্রপুরী অভিমুখে করিল গমন, যথারহে বিরাজিত কত পবন। দেবতরু সমন্বিত নন্দন কাননে, পুষ্পমধু পান করে যত আলিগণে। বৈজয়ন্ত ধামে শোভে কত সরোবর, তাহাতে ফুটিয়া রহে কমল নিকর। সেই ইন্দ্রপুরী বেরি দৈত্য সৈন্যদল, উচ্চনাদে শঙ্খনাদে করে কোলাহল। রণধ্বনি শুনি দেবী সমুদ্বিগ্নতি, ইন্দ্র তবে জিজ্ঞাসেন বৃহস্পতি প্রতি। কি হেতু এতেক বল দৈত্যগণ পায়, বৃহস্পতি বলে সব শুক্রের কৃপায়। হরি বিনা বলি রাজে পরাজিতে কহে কেহ, না পারিবে কোনো জন নাহিক সন্দেহ। ঋষি বীর্যে বলশালী দিতির কুমার, দেবতা সহিত রণে হলো আগুসার। সুভীষণ রণ সেই বর্ণনে না যায়,
ঋষিবীর্যে দেবগণ পরাজিত তাই। যোগবল তপবল হয় মহাবল, অমর তাহার কাছে নাহি পায় ফল। হেন যোগবল লোভী অসুরের দল, দেবগণে পরাজিয়া করে কোলাহল। হেথা যত দেবগণ হয়ে হর্তমান, মনোদুঃখে থাকে সদা সকাতর পান। গুরু বৃহস্পতি ইন্দ্রে ডাকি ধীরে কয়, ব্রহ্মতেজে বলি অতি বলশালী হয়। তাহার সহিত কেহ না পারিবে রণে, কিছুকাল সবে মিলি থাকহ গোপনে। ব্রাহ্মণের অপমান করি বলি রাজা, একদিন অবশ্যই পাবে ঘোর সাজা। সবংশে বিনাশ হবে বলি দৈত্যরাজ, আবার তোমরা সুখে করিবে বিরাজ। গুরুর বচন শুনি দেবতা নিশ্চয়, গোপনে রহিল সবে তেজি স্বর্গালয়। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে ঘুচিয়া যায় যত পাপ ভার। ইতি বলির স্বর্গ বিজয় সমাপ্ত। ধন্যবাদ।